আসসালামু আলাইকুম দর্শক, মাইটু কবুতর ঘর পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কবুতরগুলা সকালবেলা খাওয়ার পরে একবারে মনে হয় ঠান্ডা ওরা লাগিয়ে দিয়েছে, কীভাবে ঝিম হ্যাঁ বই রয়েছে। অথচ সুস্থ কবুতর ওর মনে হয় ঠান্ডা লাগছে। তার কারণ প্রচুর ঠান্ডার কারণে ও ঝিম হ্যাঁ বই রয়েছে। এই কবুতরগুলার জায়গা নাই, জায়গা না থাকার কারণে এই এই জায়গায় রাখা হয়েছে। খাদ্য এই জায়গায় খায়, আর অনেক নর বেশি আছে। ওই যে কবুতরগুলো সব উপরে আছে, এই যে সবগুলো উপরে রয়েছে। তো উপরে অবশ্য খাঁচা বানাই দিয়েছি কাঠের, এই কাঠের খাঁচার মধ্যে বসে না, ঢোকে না। তো ওদের মর্জি, ওরা যারা ভালো মনে করে করুক।